আসসালামু আলাইকুম গাইস। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে, এবং আজকে আরও একটি দারুণ মজার খবর আপনাদেরকে দিব। তার আগে বলে নেই, আমি দেখতেই পারতেছেন ঘাস তুলতেছি। এই ঘাস তুলে আমি কি করব আপনারা অনেকেই বুঝে গেছেন, আবার অনেকেই বুঝবেন না। যারা না বুঝবেন তাদের জন্য ভিডিওটা, এবং যারা বুঝেন তাদের জন্য একটি আকর্ষণীয় এবং আমার ভালোবাসার একটি সুসংবাদ দিব আজকে আপনাদেরকে। দেখতেই পারতেছেন আমি ঘাসগুলা তুইলা আয়না সুন্দরভাবে পরিষ্কার করতেছি, কারণ ঘাসে থাকে অনেক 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 ময়লা। কারণ মাটি থেকে টাইনা ছাইরা তুলতেছি আমি, তোলার পরে এই ঘাসে ময়লা থাকতেই পারে। এই ঘাস ভালো করে ধৌত করার পর দেখতেই পারতেছেন আমি এই ঘাসটা হাতে নিয়ে আইসা পড়ছি অলরেডি, এবং এই ঘাসে অনেক অনেক উপকার আছে। আপনার পাখিকে যদি এই ঘাস খাওয়ান তাহলে আপনার পাখি ডিম পারবে বড় বড়, এবং প্রত্যেকটা ডিমই ফাটেল হওয়ার চান্স আছে। আরও একটি গাছ আপনাদেরকে আমি যে এই মুহূর্তে দেখাইতেছি, এই গাছ সম্পর্কে আরও একটা ভিডিও সামনে আসবে। তারা যদি দেখেন তাদের এই ভিডিওতে উপকৃত হবে। হ্যাঁ, আশা করতেছি আমার কথা আপনারা বুঝে গেছেন, এবং দেখতেই পারতেছেন আমি ঘাসগুলা নিয়ে আইসা পড়ছি। নিয়ে আসার পর আমার পাখিরা এই ঘাস খাওয়ার জন্য ওয়েট করতেছে। আমার পাখিরা যদি আমার হাতে ঘাস শাক সবজি দেখে তাহলে তারা অনেক কিচিরমিচির করে, আমি বুঝতে পারি এইভাবে তারা কি চাচ্ছে। আসলে আমি ঘাসগুলাকে পাখিকে দিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পারবেন কেমন মজা করে আমার পাখি এই ঘাসগুলা খায়। হ্যাঁ, যেই সুসংবাদটা আপনাদেরকে দিব সেটার জন্য কিন্তু আর একটু ধৈর্য ধরতে হবে গাইস। একটু ভালোবাসা দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকুন। দেখতেই পারতেছেন আমার ঘাসগুলো অনেক সুন্দর করে খাচ্ছে, এবং আর একটু কি আইসা পড়ছে আমাকে দেখার জন্য দেখতেছে। আচ্ছা, যাই হোক, আমরা যেই ভিডিওর সুসংবাদটা দেওয়ার জন্য এই ভিডিওটা আজকে করা, এবং আপনাদের যদি কারো উপকৃত হয়ে থাকে আমার এই ভিডিওটা দেখে, তাহলে আপনারা অবশ্যই কিন্তু বেশি বেশি শেয়ার এবং কমেন্ট এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং ফেসবুকের পাশে থাকবেন সকলেই। দেখতেই পারতেছেন আমি যেটা দেখাইতেছি সেটা কি দেখতেই পারতেছেন, অনেকেই বুঝা ফেলাইছেন। আমার ভালোবাসার সবথেকে ভালোবাসার পাখি কুকাটেল কিন্তু দুইটা বাচ্চা ফুটাইছে অলরেডি। সকলেই আমরা মাশা আল্লাহ বলবো। আর যারা যারা আমাদের ভিডিওর পাশে থাকছেন সকলকে অসংখ্য ধন্যবাদ।